শিব আরো নারায়ণ বন্দিলাম ও দেবী দুর্গা লক্ষ্মী সরস্বতী গুরুর চরণ পদে অসংখ্য প্রণতি দশ দিক পালই আরো নবগ্রহ গণে বন্দিলাম ও করজোরে দশ বিদ্যাগণে ভক্তি ভরে বন্দিলাম ও জনক জননী অবশেষে বন্দিলাম দেবী শুভচনী বন্দি মাতা শুভচনী পুরাণে মহিমা শুনি পতিত পাবনী পুরাতনী বলি মা গো করকুটে অধিষ্ঠান কর ঘটে শোনো হই আপন ব্রতবাণী শোনো শোনো ব্রতিগণ শুভচনী পূজা অর্চন ব্রত কথা যে করে শ্রবণ মহামারী মহাঘরে দেবী তারি রক্ষা করে ভক্তা দিনা শুভচনী হন সুখে রাজ্য করে রাজা কলিঙ্গ ঈশ্বর সেও রাজ্যে অনাথ ঘরে ফিরে পুত্র তাহা জননীরে বলে নানা দ্রব্য খায় মা গো বালক সকলে মাছ মাংস প্রভু মা গো দেখিতে পাই না আজি মাংস খেতে বড় হয়েছে বাসনা দুঃখেতে ব্রাহ্মণী বলে মাংস কোথায় পাবো পুত্র বলে আমি মাংস জোগাড়ও করিব প্রাতকালে উঠি সেই ব্রাহ্মণী তনায় মাংস সংগ্রহে লাগি ঘরে পাহারাময় নিপ্রতির যত হাস ছিল হংস সালে সর্বদা পাহারা দিত প্রহরী সকলে সারাদিন হাঁসগুলি জলাশয়ে চড়ে সন্ধ্যাকালে পুনরায় ফিরে যায় ঘরে খোরা হাঁস ছিল এক পালেতে খোরা হাঁস ছিল এক পালেরও মধ্যেতে সেই হাঁস দ্বিজপুত্র ধরে হাত উড়িতে আছাড়িয়া সেই হাঁস মারিয়া ফেলিল গৃহে আসি জননীর হাতে হংস দিল রন্ধন করিয়া মাংস অতীব গোপনে দ্বিজপুত্র মাংস খায় আনন্দিত মনে প্রহরীরা দেখে পালে খোরা হাঁস নাই রাজার এ সংবাদ তারা দিল ধাওয়াইয়া ধাই শুনি ক্রোধে রাজা বলে হাঁস খুঁজে আনো না পাইলে খোরা হাঁস বদিব তারানো রাজারও আদেশ পেয়ে হংস চরগণ খোরা হাঁস খুঁজিবারে করিল গমন হংস লাগে চরগণ চারিদিকে ধায় কিন্তু খোরা হাঁস তারা খুঁজে নাহি পায় এই রূপে চরগণ খুঁজিতে লাগিল ব্রাহ্মণেরও কুটিরের নিকটেতে এলো হংস লাগে চরগণ ইতিউতি চায় হংস পাকা দেখে তারা ছায়ে রোগা দেয় দ্রুতগণে ব্রাহ্মণীরও পুত্রে ধরিল ব্রাহ্মণীরে কটু কথা বলিতে লাগিল ব্রাহ্মণীরও পুত্র তারা বাধি অবশেষে সভার মধ্যে আনি দিল রাজার সকাশে ব্রাহ্মণ দেখিয়া কলিঙ্গের অধিপতি গর্জন করিয়া বলে অতি ক্রোধমতি কলিঙ্গ নিবৃত্তি বলে এত অহংকার তোরা হাঁস মারিয়াছ পাবে ফল তার দ্রুতগণে আজ্ঞা দিল রাখো কারাগারে বক্ষেতে পাথর দিয়া রাখো ভালো কেড়ে দ্রুতগণে দ্বিজপুত্রে রাখে শাস্ত্রেতে এ কথা কয় সকলই তো কর্ম দেবতার আর কেহ নাহি যার শুভচনী মাতা তার এক মনে পদভাব তার যদি তার কৃপা হয় হারামরা ফিরে পায় পুত্র তবে করিবে উদ্ধার সেই দিন এক ঘরে শুভচনী পুজো করে মিলি যতইও নারীগণ শুনিয়া পূজার কথা ব্রাহ্মণীয় যায় সেটা ভক্তি ভরে করিল মানত পুত্র মোর কারাগারে ছাড়া পেয়ে এলে ঘরে মা তোমার অর্চনা করিব সবে করো আশীর্বাদ পুরে যেন মনসাধ মিথ্যা হলে পরানো তেজিব ব্রাহ্মণীরও কাতরতা দেখি সবে পায় ব্যথা সবে মিলে করিল মানত রক্ষা করো মাগো নিজ গুণে মুক্ত করি ব্রাহ্মণী নিজ পূজা করহ গ্রহণ ব্রতকথা শেষে সবে দিল উলোধ্বনি পূর্ণ মিল দেবী পদে যত করমণি প্রসাদ লইল সবে আনন্দিত হইয়া তারপরে এও গণ তারা এ সকলে ভক্তি করে দিল সব সিন্দুর ও কপালে তারপর জয়ের ধ্বনি উলুধ্বনি দিয়া নিজ নিজ গৃহে সবে চলিল ধাইয়া দেবী শুনিলেন কানে রাজা শুয়ে যেই স্থানে দেবী শুনিলেন কানে রাজা শুয়ে যেই স্থানে নিশিরাতে লইয়ে পাটো রানী দ্বিজপুত্র উদ্ধারিতে দেবী গিয়া সেই স্থানেতে স্বপ্ন আদেশ করেন শুভচনী শোনো রাজা তোরে কই মন্দকারী আমি নই শোনো রাজা তোরে কই মন্দকারী আমি নই এনু হেতু কথা বলি বাড়ি যে বেড়েছে খোরা হাসো সে আমারও ব্রতদাস বন্দি করে রেখেছ তাহারে দেখিয়া তাহারও দুঃখ বিদরিয়া যায় বুকো তাই তোরে বলি আমি সার রজনী প্রভাত হলে নিজে গিয়ে বন্দিশালে দ্বিজপুত্রে করিবি উদ্ধার
ধরি তার দুটি করে বিনয়েতে তুষ্ট করে অপরাধ তার নাহি লবে। তারপর শুভক্ষণে শকুন্তলা কন্যাসনে ধনরত্ন সহ বিয়ে দিবে। নহিলে সুমূলে ধ্বংস করিবরে তোর বংশ, রহিবে না শেষে কেহু আর। হবে রক্ত অগ্নিবৃষ্টি, নষ্ট হবে সব সৃষ্টি, পুরী সব হবে ছারখার। যদি বলো খোরা হাসো, ব্রাহ্মণ করেছে নাশো, সে কেবল লোকেরও লাগান। কালো প্রাত কালো হলে গিয়ে তুমি হংসশালে, সে হাসো দেখিবে বিদ্যমান। বলিলাম যাহাই আমি পালন করহ তুমি, কহিলাম তোমা হিতবাণী। এত বলি শুভচনী ভক্তি মুক্তি প্রদায়িনী, অন্তর্ধান হলেন তখনই। স্বপ্ন দেখি নরপতি ভয় পেয়ে দ্রুত গতি হারাইন, রাজ্যধন পুত্রাদি সকল। বন্দিশালে দ্বিজ সূত্রে কষ্ট দিন বিধি মতে, সে দেবীরও বর পুত্র হয়। সেও পাপ কর্ম ফলে রাজ্য পুত্রাদি সকলে, শুভচনী বুঝি করে ক্ষয়। শুনিয়া স্বপ্নেরও কথা রানী হয় অতি ভীতা, অতিশয় চিন্তিতা হইল। ক্ষণে উঠে ক্ষণে বসে, ক্ষণেক রাজারও পাশে, উচ্চস্বরে কান্দিতে লাগিল। পরে কর জোর করি দেবীকে প্রণাম করি। রাজ রানী কান্দিয়ে এখন ক্ষমা করো মহামায়া, নিজ গুণে করো দয়া, একবার হও অনুকূল। বলিতে বলিতে নিশা পোহাইয়া হইল উষা, দ্রুত রাজা হংসশালে যান। নিপ্রতির কাছে কাছে মৃত খোরা হাসন আছে, দেবী বড় পেয়ে প্রাণ দান। দেখিয়া বিস্মিত হইল নিপ্রতির ক্রোধ গেল, আসি বসে বাহির দালানি। অস্ত্রী হইয়া মনে পাত্রমিত্র বন্ধুগণে, তরা করি ডাকাইয়া আনে। বন্দিশালে আছে বিপ্র, মুক্ত করি আনো শীঘ্র, দিব তারে কন্যা অর্ধরাজ্য, তাহারও শরণ লব। ধরিবে কথা তা নাহি পাবে কোনো ব্যথা, পতিরও প্রিয়সী হবে যে। ছিল কাছে বিপ্রসুতা বড় রূপ গুণজুতা, পতিরও প্রিয়সী সেই ধনী। তাহারই আদেশ করি সঙ্গ লইয়া সহচরী, ভাই আমলা বাতাইল রানী। ব্রাহ্মণীরও পুত্র ধরে মঙ্গল আচার তরে, করাইল স্নান অধিবাস। সন্ধ্যায় লইয়া বরে সবে স্ত্রী আচার করে, নানা রূপে করে পরিহাস। সাধনায় দহে লয়ে পুরোহিত ডাকাইয়ে, শুভ কার্য করে আরম্ভন। দুইজনারে হস্তলে বাজে পুষ্পমাল্য দিয়ে, রাজরানী আনন্দে মগন। সবে জলধারা দিয়ে বড় কন্যা গৃহে লই, ভাসরে কন্যার বিদায় কালে রানী ভাসে অশ্রু জলে। আজি হইতে বাছা হইলে বড়, শুনিয়া ক্রন্দন ধ্বনি দুঃখিত সে নিপ্রমণি। কান্দে বসি সবার ভিতর নানা বাদ্য শব্দ উঠে, আগে পিছে লোক ছুটে। রথ গজ নাহি পায় পতন, দেখি আশ্চর্য হইল ব্রাহ্মণেরও পুত্র এলো, ধনে পরিপূর্ণ সঙ্গে রথ। ব্রাহ্মণীরে কেহু লোক, ব্রাহ্মণীরে কহে লোক, ঠাকুর আনি ত্যাজ শোক, দেখো এসে তব ভাগ্য ভালো। পুত্র ছিল কারাগারে, বিবাহ করিয়া ঘরে, রাজকন্যা সঙ্গে লইয়ে এলো। শুনি এই শুভবাণী আনন্দিত সেই ব্রাহ্মণী, ভাবে মনে এমন কি হয়। শুভচনী মাতা বুঝি হাতে তুলি দিল নিধি, হারা ধন ঘরে বসে পায়। পুত্র এসে সন্নিকটে দাঁড়াইয়া করো পুটে, জননীরে করিলে প্রণাম। ব্রাহ্মণী বলেন এসো অভাগীরে কোলে বসো, দেখি অভাগীরে কোলে বসো। দেবী পুরাইল মনস্কাম, তবে জলধারা দিয়ে পুত্র বধূ লয়ে আঙ্গিনায় পূজে শুভচনী। চারিকোনা করি ঘর, কাটিল আঙ্গিনা পর। আলিপনা দিলেন ব্রাহ্মণী, চিত্র বিচিত্র করি। ঘোড়া হাসো সারি সারি, লিখি ঘট আরো পিলা তাতে। আমরু শাখা পুণ্য বাড়ি, দুগ্ধেতে গৃহর করি, দিব্য শোভা পত্নী পাতাতে। শুভচনী পূজা সবে সাঙ্গ হইল সঙ্গ করি। ব্রাহ্মণী চরণে দিল জল, আঁচল লুটায় মাতে, দিল পুত্র বধূ মাতে। মনোবাঞ্ছা হইল সফল, প্রসাদের দ্রব্য যাহা, কিছু কিছু লয়ে তাহা ব্রাহ্মণী আপনে বাটি দিল। একান্ত মনে সকলে বিস্তার করি অঞ্চলে, ভক্তিভাবে সকলে লইল। দক্ষিণান্ত সমর্পিয়া ঘটে বিসর্জন দিয়া, পুরোহিত করিল গমন। তবে পুত্র বধূ লয়ে পুণ্য ঘট বক্ষে দিয়ে, গৃহ মাঝে প্রবেশে তখন। দেশে দেশে এই কথা প্রচার হইল, শুভচনী পূজা সবে করিতে লাগিল। শুভচনী ব্রত কথা বড় মধুময়,
শ্রবণে সকল বিপদ দূরে সরে যায়। এই গ্রন্থ পাঠে যে বা করে ভক্তি ভরে, সকলেই কুশল তার হয় দেবী বরে। অপুত্রে পুত্র হয়, নির্ধনের ধন, পতি সুহাগিনী হয় সর্ববামাগণ। দ্বিজ শঙ্কর মাঙ্গ কিছুই না জানে, বিপদে পড়িলে ফুল নাও, তিনবার নিব ওই ফুলটা। বল নমো, হাত জোর করো, বল নমো। এতে গন্ধ পুষ্পে এসু সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সর্বদেব দেবীভ্য শ্রী শ্রী মাদ্যাশক্তি মহামায়া ভগবতী মা সুবচনে দেবী পূজন মহং করম মহা এসো সচন্দন পুষ্পাঞ্জলি মা শুভচন্ডিকা ওই নবো নম। আবার বল নমো। এতে গন্ধ পুষ্পে এসু সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সর্বদেব দেবীভ্য শ্রী শ্রী মাদ্যাশক্তি মহামায়া ভগবতী মা শুভচনী দেবী শঙ্খচক্র ধরায়ে চ পদ্মনাভাঞ্চ দেবায় হিষিক পতাই নম। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি মা শুভচনী দেবভাবৈ নমো নমঃ। আবার বল নমো। গৃহাণং সুমুখ ভক্তা পুরুষিদ্ধ পুরুষোত্তম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যৎ পূজিতং ময়া দেবী পরিপূর্ণং এষু সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি মা শুভচন্ডিকা ওই নমো নমঃ। হাত জোর করে বল, বল নমো। সর্বমঙ্গল্য মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। নমো সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রে গুণময়ী মা শুভচনী নারায়ণী নমোস্তুতে। নমো শরণাগত দীনার্থ পরিত্রাণং পরায়ণে সর্বশক্তি হরে দেবী মা শুভচনী নারায়ণী নমোস্তুতে। সবই তাহলে আমাদের মতো আমরা করলেই তো হয়ে যায়।